আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকদিন পর চলে আসলাম রবি ভাইয়ের কাছে। ভাই কি অবস্থা, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি দর্শক মন্ডলী যে যেখান থেকে দেখছেন, দূরে কিংবা কাছে, গ্রামে কিংবা শহরে, দেশে কিংবা বিদেশে, সবাইকে জানাই সময়ের প্রয়াসের ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আচ্ছা ভাই, শীতকাল তো প্রায় আইসাই পড়তেছে। সকালে অনেক ভাল লাগে, কুয়াশার সময় মানে শীত শীত ভাব। এখন যারা ফ্রিজ কিনবে ভাবতেছে, অনেকেই কিন্তু আশায় ছিল যে শীতে একটু ফ্রিজের দামটা কমবে, আমরা একটু কিনবো। এখন আপনার কাছে আসলাম ভাই, কি অবস্থা কোন? জি, শীতের শুরুতেই একদম গরমের অফার দিয়ে দেবো, গরম গরম অফার, একদম মানে গরম গরম অফার। জি, গরম মানে ফ্রিজ যারা কিনতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা অফার ভিডিও হবে এটা। আর আজকে কালার আছে অনেক সুন্দর সুন্দর, অবশ্যই ভিডিওটা ফুললি দেখবেন। আচ্ছা ঠিক আছে ভাই, অ্যাড্রেসটা দিয়ে শুরু করেন। আমাদের শপের নাম হলো সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, যেখান থেকে পেয়ে যাবেন জলের দামে ফলের রস। লোকেশন ধলপুর বউবাজারের মাথায়, সায়দাবাদ যাত্রাবাড়ি, ঢাকা। ধলপুর বউবাজারের মাথায় মেন রোডে আসলে কিন্তু আমাদের সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স শোরুম দেখতে পাবেন। আচ্ছা ভাই চলুন শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন? শুরু করব একদম ছোট সাইজের একটা ফ্রিজ দিয়ে, যারা আসলে মাত্র নতুন সংসার শুরু করছেন, ওই ফ্রিজটা দিয়ে শুরু করবো। সংসার একদম কেউ নাই একটা ছোট ফ্রিজ লাগে, এই জন্য নিতে যাচ্ছেন, তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। এটা 142 লিটার, গ্রস ভলিউম 148 লিটার, উপরে ডিপ নিচে নরমাল। উপরে ডিপ নিচে নরমাল, প্রত্যেকটা ফ্রিজ কিন্তু একাধিক কালার अवेलेबल রয়েছে। আচ্ছা ভাই, এমআরপি হচ্ছে 28,900। আমরা কিন্তু যেটা বলছিলাম, একদম শীতে গরমের অফার দিয়ে দেবো, 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো, মাত্র 23,100 টাকা। 23,100 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবে। এত সুন্দর একটা কিউট ফ্রিজ। যে আরো অনেক ধামাকা থাকবে, ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। আচ্ছা ভাই, এরপর দেখাবো বিশনের 150 লিটারের খুবই চমৎকার একটা ফ্রিজ। ওকে, খুবই সুন্দর দেখেন। যে কালারটা আসলে খুবই অসাধারণ, মানে রেডের মধ্যে অনেক সুন্দর, নরমাল। রাইট। আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, খুবই সুন্দর। এটা হচ্ছে 150 লিটার, এটা এমআরপি হচ্ছে 30,400 টাকা। আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 24,300 টাকা। মাত্র 24,300 টাকা। আচ্ছা ঠিক এবার আমরা আছে, যে ফ্রিজটা দেখাবো, বিশনের 285 লিটার একটা নতুন ফ্রিজ, আকর্ষণীয় আবার 50-50 নন ফ্রস্ট, আবার টাচ সিস্টেম। টাচ সিস্টেম নন এটা কিন্তু অন্য কোনো কোম্পানিতে অন্য এত টেকনোলজি নিয়ে আসতে পারে, একমাত্র ভীষণ বলেই সম্ভব। এবং হচ্ছে এটা কিন্তু ব্ল্যাক নিত্য নতুন আপডেট নিয়ে আসা, রাইট। এখানে ভাই বিশ্বাস করেন, আমি যখন ফার্স্ট টাইম চালু দিছি, আমি গতকালকে চালু দিছি, আচ্ছা বুঝছেন, এখান থেকে এটা কয়েকটা কালারে চেঞ্জ হয়ে আসে, আলো লাইট জ্বলে আসে, মানে ফিলিংসটা, ফ্রিজটা খুললেই অন্যরকম ফিলিংস হবে, বাহিরের দেশের ফ্রিজের মতো নাকি? এখান থেকে আলো আসবে, এখান থেকে আলো আসবে, বাতাস আসবে, অন্যরকম একটা ফিলিং হবে আপনার আসলে। আচ্ছা, এটা এমআরপি হচ্ছে 57,900, আমরা ডিসকাউন্ট রাখবো 46,400 টাকা। 46,400 টাকা। এত সুন্দর, মানে দেখেন 200 মানে 85 লিটারের নাকি ভাই? 285 লিটার। তাছাড়া কিন্তু 309 লিটার সেম ডিজাইনের একটু বড় সাইজ যারা নিতে চান, নন ফ্রস্টেড अवेलेबल রয়েছে। ওটার এমআরপি হচ্ছে 59,900, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 47,900। আচ্ছা, 47,900 টাকা পড়বে। আচ্ছা, এরপর 305 লিটার একটা মিরর ফ্রিজ দেখেন, রাইট। পুরো ডিপ নিচে নরমাল, উপরে ডিপ নিচে নরমাল, অনেক সুন্দর কিন্তু কিউট একটা এটার ফ্রিজ। এমআরপি হচ্ছে 48,600, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 38,900 টাকা। 38,900 টাকা। আচ্ছা, আরো অনেক হিউজ কালেকশন ভাই, সবগুলো তো ডিসপ্লেতে রাখা সম্ভব না। তারপর যেগুলো আছে এগুলো দেখাই, তো এর বাইরে যদি কোনোটা সাইজ বা মডেল পছন্দ হয় নক করবেন ইনশাআল্লাহ। আচ্ছা ভাই, এবার হচ্ছে দেখেন খুবই চমৎকার একটা কালার ভাই, একদম নতুন আপডেট কালার। আচ্ছা, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নরমাল, 180 লিটার, 10 ভলিউম 202 লিটার। আচ্ছা, এটার আমার কি হচ্ছে 35,900, আমরা ডিসকাউন্ট দিতেছি 28,700 টাকা। 28,700 টাকা মাত্র। আর শীতকালীন হলেও ফ্রিজের দাম যেহেতু আছে, আপনারা জানেন গত 1 তারিখে ওয়ালটন ফ্রিজের দাম বাড়ছে, তো যে কোনো মুহূর্তে ভীষণ ফ্রিজের দাম বেড়ে যেতে পারে। তো আমি আপনাদের রিকোয়েস্ট করবো, দাম বাড়ার আগেই ফ্রিজ কিনে ফেলেন। এ ভাই, সবাই তো ভাবছে শীতকালে দাম না কমবো, এখন দিবারে যেতেছে, আসলে বাজেটটা বাড়তেছে নাকি, ডলারের দামটা বাড়তেছে। অনেকেই ভাবেন যে সরকার পতন হইলো সবকিছু কন্ট্রোল, আসলে ডলারের দাম যত বাড়বো জিনিসপত্রের দাম তত বাড়বে। এর পরবর্তীতে আমরা যে ফ্রিজটা দেখাবো, দেখেন একদম কালোর মধ্যে হালকা মেরুন কালারের খুব চমৎকার একটা ফ্রিজ। এই কালারটা আসলে সচরাচর পাওয়া যায় না। দেখেন ভিতরটা দেখেন, খুবই সুন্দর দেখেন কিন্তু। আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, খুবই সুন্দর। 202 লিটার একটা ফ্রিজ। এটার এমআরপি হচ্ছে 37,200, আমরা এটা ডিসকাউন্ট রাখবো মাত্র 29,800 টাকা। 29,800 টাকা। এর পরবর্তীতে যেটা দেখাবো একদম নতুন কিন্তু, রাইট, খুবই সুন্দর। আর এই সাইজটাও খুব প্রচুর চলে, বিক্রি হয় কিন্তু
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এটা একদম ছোট না বড় না, 5-6 জনের ফ্যামিলির জন্য একদম পারফেক্ট একটা ফ্রিজ এটা। আচ্ছা, এটার এমআরপি হচ্ছে 39,200, আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 31,800 টাকা। 31,800 টাকা। ভীষণ ফ্রিজ কেন কিনবেন, বাজারে তো অনেক ফ্রিজ আছে। তা আসলে ভীষণে দেখেন 100% কভার কন্ডেন্সার ইউজ করে, ফাস্ট ফ্রিজিং ইউজ করে, অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাস কিট ইউজ করে, যা অন্যান্য কোম্পানি আসলে করে না। বিশেষ করে 100% কভার কন্ডেন্সার ম্যাক্সিমাম অনেক নামি দামি কোম্পানি এখন করতেছে, কারণ অনেক খরচ, ডলারের দাম বাড়তি হওয়ার কারণে 100% কভার কন্ডেন্সার ইউজ করা প্রায় ওরা মানে যদি ইউজ করে ওদের দামটা আরো বাড়াইতে হবে। কিন্তু ভীষণ কিন্তু আপনাকে 100% কভার কন্ডেন্সার এনশিওর করে। এটা কি গ্যারান্টি? 100% গ্যারান্টি। কেউ যদি প্রমাণ করতে পারে 100% কভার কন্ডেন্সার নাই, সময়ের পর ইলেকট্রনিক্সের পক্ষ থেকে নিয়ে যাবে 10 লক্ষ টাকা পুরস্কার। ওরে ভাই, তাহলে তো 10 লক্ষ টাকা বাড়ি করা যাবে, আর কোম্পানি কিছু দিবনি? কোম্পানি খলি বলি আমি আছি। আচ্ছা আচ্ছা। অসুবিধা নেই। এখন এই যে এখন বর্তমানে যেহেতু শীতকালীন অফার চলতেছে, এখন দেখা যায় অন্যান্য কোম্পানির ফ্রিজে খুব শব্দ হয়, মানে এখন এতদিন তো ফ্যান চলছে এই জন্য ফ্রিজের শব্দটা বোঝা যায় না। আচ্ছা, এটা ওই শব্দটা কিন্তু বিরক্তিকর শব্দ, মানে ঘুম আসে না। তো এখন যদি শান্তিতে ঘুমাইতে চান এই জন্য ভীষণ নেওয়া উচিত। আচ্ছা আচ্ছা, কারণ একদম কোনো সাউন্ড হবে না ফ্রিজে। আচ্ছা, 5 স্টার এনার্জি রেটিং রয়েছে, মানে আর বিদ্যুৎ সাশ্রয়ী। এই যতগুলো ফ্রিজ দেখবেন ম্যাক্সিমাম 1 থেকে 150 টাকা আসবে, বড় ফ্রিজগুলোতে হয়তো 180 টাকা 160 টাকা এরকম আসতে পারে। যে এবার আমরা যে ফ্রিজটা দেখাবো ডয়ের ফ্রিজ, মানে ডয়ের ফ্রিজের চাহিদা কিন্তু দিন দিন বেড়ে চলেছে। রাইট, যত লোডশেডিং তত ডয়ের ফ্রিজ চাহিদা। জি, 4টা ডয়ের পেয়ে যাবেন। সুন্দর। রাইট, আচ্ছা। এটা হচ্ছে 216 লিটার, এটা এমআরপি হচ্ছে 39,700, আমরা ডিসকাউন্ট দিয়ে 31,800 টাকা রাখবো। মাত্র 31,800 টাকা। জি, বলতেছেন আমি একটু আপডেট নিব, টাচ সিস্টেমে কোনো ফ্রিজ আছে তাদের জন্য এই ফ্রিজটা পাই দেখেন। ওকে, টাচ সিস্টেমের রাইট, একদম সুন্দর, এবং হচ্ছে নিচে ডিপ উপরে নরমাল, খুবই সুন্দর। এটার প্রাইস 238 লিটার আর গ্রস ভলিউম হচ্ছে 246 লিটার। এটা এমআরপি হচ্ছে 41,200, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 33,000 টাকা। 33,000 টাকা। আচ্ছা, এরপর তারা কিন্তু নতুন ব্যবসা শুরু করছে মুদি দোকানে বা কুলিং কর্নার, অথবা যারা যে এই কোমল পানি বিক্রি করতে চান, তারা কিন্তু এই ফ্রিজটা ভালো দামে মানে ভালো ডিসকাউন্ট দিতে পারবে আমাদের কাছ থেকে। আর এই ফ্রিজটা দিলে এটা আপনার অন্যান্য ফ্রিজ থেকে এটা কিন্তু একটু আলাদা বৈশিষ্ট্য আছে। এখানে 2টা লাইট পেয়ে যাবেন, যা অন্যান্য ফ্রিজে কোনোটাতে থাকে কোনোটাতে থাকে না। আরেকটা এই লাইটটাও পেয়ে যাবেন, এটা কিন্তু লাইট উপরে যখন লাগাবেন আপনার কোমল পানি এগুলো আরো দেখতে অ্যাট্রাকটিভ লাগবে, কাস্টমার কিন্তু আরো বেশি করে কিনবে, আপনার সেল কিন্তু বেড়ে যাবে। প্রাইস কত পড়বে? এটার এমআরপি হচ্ছে 58,400, বা এটাতে 20% কোনোভাবেই সম্ভব হয় না, কিন্তু দিয়ে দেন ভাই। যাক, নাইম রহমান চ্যানেল থেকে আসলে এটাতে 20% ভাই নেন। এই আস্তে, হ্যাঁ, এত জোরে মারলেন ভাই। আচ্ছা আচ্ছা, 20% ডিসকাউন্ট দিয়ে 46,400 টাকা। 46,400 টাকা পড়বে। এই ব্লু লাভার ভাই, যারা ব্লু কালার পছন্দ করেন তারা কিন্তু খুবই সুন্দর, অনেক জোস, কিন্তু একদম মানে কড়া কালার। আচ্ছা, অস্থির। রাইট, দেখেন এটা হচ্ছে পুরো ডিপ, নিচে নরমাল। এই ফুল স্পেসটা কিন্তু আপনি ইউজ করতে পারবেন, মানে একদম পুরো আলাদা ডিপ ফ্রিজ লাগবে না। জি, এটার এমআরপি হচ্ছে 265 লিটার, এটা 42,100 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 33,700 টাকা। 33,700 টাকা মাত্র। আচ্ছা, এরপর এটার মধ্যে ভাই মিররও আছে, ভাই আগেই বলে দিলাম মিররও আছে আমাদের কাছে। এই এত বড় ফ্রিজে মিরর গ্লাসটাও আছে ভাই? জি, দেখেন খুবই সুন্দর, দেখেন বিশাল বড় একটা ফ্রিজ, মানে ডিপ এবং হচ্ছে নরমাল, খুবই সুন্দর। এটার এমআরপি হচ্ছে আপনার 51,900, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 41,500 টাকা। 10,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ডেলিভারি কত লাগবে? ডেলিভারি চার্জ 1200 ভাই, সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে ফাতুরিয়া নদীর কিনারায় অথবা পাহাড়ের চূড়ায়, মাত্র 1200 টাকা। তবে হ্যাঁ, নাইম রহমান চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন, আর স্ক্রিনশট দিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, একটা সুন্দর কমেন্টস করে দিবেন। ডেলিভারি চার্জ 700 টাকা মাত্র, মানে 500 টাকা, মাত্র 500 ভাই, সারা বাংলাদেশ। মাত্র কয়টা কাজ করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর একটা সুন্দর কমেন্টস করে দিবেন, তাহলে 700 টাকা মাত্র। ধন্যবাদ। জি, আচ্ছা, এরপর ভাই? এরপর হচ্ছে 330 লিটার ডয়ার, প্রিমিয়াম কোয়ালিটি ডয়ার ফ্রিজ, প্রিমিয়াম। ওকে, খুবই সুন্দর, দেখেন উপরে হচ্ছে নরমাল, নিচে হচ্ছে ডিপ, এবং ডয়ারগুলো কিন্তু খুবই প্রিমিয়াম ভাই। এটার এমআরপি হচ্ছে 51,900, এটা আমরা ডিসকাউন্ট দেবো 41,500। আচ্ছা, 500 টাকায় ফ্রিজ পেতে তাড়াতাড়ি করে ফেলুন। কি ভাই, সাবস্ক্রাইব। হ্যাঁ, এটা হচ্ছে 240 লিটার, অসাধারণ একটা ফ্রিজ। রাইট, একদম রেড কালারের, খুবই জোস। উপরে এটা এমআরপি হচ্ছে 40,200, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 32,200 টাকা। 32,200 টাকা। আচ্ছা ভাই, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়ে কিন্তু দেখতে পারেন। আরো একাধিক কালার, প্রত্যেকটা ফ্রিজ, এটার মধ্যে 2-3টা কালার আছে, এই সাইজের মধ্যে 2-3টা কালার আছে, এটার মধ্যেও কালার আছে, সবগুলোর মধ্যে কালার আছে। আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে ভিডিওর মধ্যে যেটা দেখতেছেন এটা পছন্দ না হয়, অন্য কোনো কালার চান তাহলে কিন্তু দেওয়া যাবে। আচ্ছা, কারণ এই কালারটা পছন্দ হয়েছে, একটু বড় সাইজের চাচ্ছেন, তাও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ওকে, খুবই সুন্দর। এটা 217 লিটার মিরর, কিন্তু দেখেন ভাই এটা এত চমৎকার ভাই,
মানে মানুষ দেখলে মানে আসলে বিক্রি হয়ে যায় আসলে। রাইট, খুবই সুন্দর। এই সাইজের ফ্রিজ যারা কিনবে তারা এই ফ্রিজটা নেবে। এটা তো উপরে ডিপ নিচে নরমাল, খুবই সুন্দর। এটা প্রাইস কত পড়বে ভাই? এটার প্রাইস হচ্ছে 39,700 টাকা, আমরা ডিসকাউন্ট দেবো 31,800 টাকা। 31,800 টাকা আছে। এরপর ভাই আরেকটা ভাই অস্থির, কিন্তু অস্থির, অসাম জোস জোস ভাই, মানে একদম বিয়ে বাড়ির ফ্রিজ। জামাই বাড়িতে যদি কেউ গিফট দিতে চায় এই ফ্রিজটা নিলে কিন্তু অনেক খুশি হয়ে যাবে আসলে। জি জি, এটার এমআরপি হচ্ছে 38,700, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 31,000 টাকা। মাত্র 31,000 টাকা আছে। জি, জি, এরপর আরেকটা মানে একদম এটা কালার রয়েছে। বাইরে তো যা দেখছেন, ভিতরে দেখেন। ওয়াও ভাই, ভিতরে তো অনেক সুন্দর, মোটা, অনেক সুন্দর ডিপ রয়েছে। হ্যাঁ, এবং হচ্ছে এটার এমআরপি হচ্ছে 44,400, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 35,500 টাকা। 35,500 টাকা মাত্র। আচ্ছা ঠিক আছে। এবার আমরা যেটা দেখাবো, এবার লাখের ফ্রিজ ভাই 1000-এ দিয়ে দিব। ওকে, লাখের ফ্রিজ 1000-এ। জি, মানে একটা স্বপ্নের ফ্রিজ। আর আমি আরেকটা জিনিস বলতে চাই, যারা কিন্তু চাচ্ছে যে বাসায় যে ফ্রিজটা আছে এটা বা একটা কাঁচরা হয়ে গেছে, ফালাইতে গেলেও টাকা লাগবে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা আরো স্পেশাল, কিন্তু খুবই স্পেশাল ভাবে আমি আপনাদেরকে দিয়ে দেব। যে ডিসকাউন্ট বলছে তার থেকে আরো বেশি ডিসকাউন্ট দেবো। আচ্ছা, মানে এক্সচেঞ্জ করতে পারবেন, মানে হচ্ছে পুরনো ফ্রিজ দিয়ে নতুন ফ্রিজ নিতে পারবেন। আমরা কোম্পানি দিচ্ছে 20%, দেখেন মুশকিল আসান অফার 20% দিচ্ছে, কিন্তু আমরা সমাজ ব্যবসায়ী ইলেকট্রনিক্স যেহেতু সবসময় একটা এক্সট্রা দিয়ে থাকি, আরো কিছু আপনাদেরকে বাড়তে দিয়ে দেবো। আচ্ছা ঠিক এক্সচেঞ্জ আছে। অফার চলতেছে, এটা সারা ডিসেম্বর মাস পর্যন্ত চলবে ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, মুশকিল আসান অফার, মানে আপনার এটাও এক্সচেঞ্জে নিতে পারবেন। এটাও এক্সচেঞ্জে নিতে পারবে। আমি এখানে এসে বললাম এই কারণে, কারণ এক্সচেঞ্জে নিলে তারা একটু বড় নিতে চায়, রাইট, চাচ্ছে যে বাসায় যেটা আছে ওটা চেঞ্জ করে এটা ডাবল ডোর নেই, তাদের জন্য আরো মুশকিল আসা হয়ে মানে আরো ডিসকাউন্টটা পাওয়া যাবেন বেশি নাকি ভাই? এটা হচ্ছে এই পুরো পাঁচটা ডিপ। আচ্ছা, আর এই পাঁচটা পুরোটা হচ্ছে নরমাল। মাল্টি এয়ার ফ্লো রয়েছে, এখানে দুটো লাইট পেয়ে যাবেন, ডিপে এবং নরমালে। এখানে সাইড পকেট রয়েছে, এয়ার কুলার পেয়ে যাবেন। 566 লিটার অনেক বড় সড়ো একটা ফ্রিজ। দাম শুনলে তো ভাই আপনি ভাই দর্শক মন্ডলী আপনি বসে থাকেন, আমি যে দাম বলে দিব আপনি, আমি তো না মানে নাইম ভাই, ভাই আপনি ভাই আজকে আমি কই দেই বেহুশ হয়ে যেতে পারেন ভাই। ভাই কোন দাম সাবধান, না কিন্তু কোন কিছু থাক আশেপাশে কিছু থাকলে ধরে রাখেন। ও ভাই, এই যে দোস্তি কোন এবার দাম কোন? মাত্র 72,000 টাকা ভাই, একটু মাত্র শর্ট হয়েছে, 72,000 মানে টাকা, 1 লাখ টাকা ফ্রিজ মাত্র 72,000 টাকা। জি। আর যদি চ্যানেলটা মানে সাবস্ক্রাইব করে তাইলে ভাই আরো কিছু করে দেবো, যাক আরো 500 ডিসকাউন্ট। তবে একটা জিনিস, এটা হচ্ছে অনেক বড় সড়ো একটা ফ্রিজ, এটা ডেলিভারি চার্জটা আলোচনার সাপেক্ষে। আচ্ছা ঠিক আছে। ওইগুলোতে তো চ্যানেল সাবস্ক্রাইব করলে 500, কিন্তু এটা সাবস্ক্রাইব করলেও ওটা আলোচনার সাপেক্ষে। আচ্ছা ঠিক আছে, আপনারা চলে আসবেন সময় প্রেস ইলেকট্রনিক্সে। এখানে কিন্তু আপনারা রঙে বেরঙের মানে হচ্ছে এবং হচ্ছে দামি, একদম অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। মানে আমরা আসলে 8টা-10টা ফ্রিজ নিলে যারা ওনারা যে দামে নেয়, আমি আপনাদেরকে একটা ফ্রিজ ওই দামে দিয়ে দেবো, কারণ এখন হচ্ছে নগদ বিজনেস। আপনি আমার থেকে নগদে নিয়ে যাবেন, আর আমি আবার কোম্পানিকে টাকা দিয়ে দিব, আবার ফ্রিজ পেয়ে যাবো। এটা জিতছেন আপনি। হ্যাঁ, মাস যদি মনে শেষে- করেন কিস্তিতে নেন তাইলে আপনি শেষ, কিস্তিতে নিলে যে দাম আছে তার থেকে আরো 8% 10% যোগ বেশি করে। দিতে হয়, রাইট। তো অনেক টাকা একটা ব্যাপার স্যাপার। তো এই জন্য আসলে আমরা মানে হোলসেল প্রাইসে আপনাদেরকে দিয়ে থাকি। আচ্ছা। কারণ আবার দোকানদাররা কিন্তু নিলে গ্যারান্টি ওয়ারেন্টির কি সিস্টেম? দোকানদাররা কিন্তু দেখা যায় একসময় বাকি চায়। তো আমরা ওই বিজনেস থেকে একটু সরে এসে আমরা অনলাইনে একদম নগদে বিক্রি করতেছি। এই জন্য আসলে আমরা এই প্রাইসগুলো দিয়ে থাকি। প্রত্যেকটা ফ্রিজ অনলাইন রেজিস্ট্রেশন করে দেবো। অনলাইন রেজিস্ট্রেশন করে দিলে আপনার ওয়ারেন্টি কার্ড হারিয়ে গেলে আপনার সার্ভিস থেকে বঞ্চিত হবে না, এবং জেনুইন এবং অথেন্টিক প্রোডাক্ট পাচ্ছেন, এতে কোনো সন্দেহ থাকলো না। আচ্ছা ভাই, 10 বছর কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার পার্ট 4 বছর, ফ্রি হোম সার্ভিস 4 বছর, লাইফ টাইম হোম সার্ভিস পেয়ে যাবেন, কোনো চার্জ লাগবে না, এবং পিক আপ সার্ভিস পেয়ে যাবেন। মানে পিক আপ সার্ভিস হচ্ছে ফ্রিজটা যদি সার্ভিস সেন্টারে কোনো কারণে নেওয়া লাগে, কোম্পানি পিক আপ করে নিয়ে যাবে, আপনার কোনো টেনশন নেই। মানে লাইফকে উপভোগ করতে চাইলে এবং প্যারামুক্ত থাকতে চাইলে ভীষণ ইজ দ্য ফার্স্ট চয়েস হওয়া উচিত আপনাদের সকলের। ধন্যবাদ সবাইকে, আশা করি ভিডিওটি এনজয় করেছেন। ভিডিওটি শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।